প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, কাজল হোমিও ক্লিনিকে আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রত্যেকবারের মতন আজও একটা নতুন একটা এপিসোড নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। এপিসোডটা খুব গুরুত্বপূর্ণ, খুব ইম্পর্টেন্ট একটা ডিজিজ। সেই ডিজিজটা অবশ্যই বুঝতে পেরেছেন হয়তো থাম্বনেল দেখে। সেটা হচ্ছে রক্তোৎকাশ, হিমটিসিস। হিমটিসিস, যা মেডিকেল ল্যাঙ্গুয়েজে বলে হেমাটিসিস, বাংলায় রক্তোৎকাশ মানে কাশতে কাশতে রক্ত বমি করা, রক্ত উঠে আসা, ফুসফুস হইতে রক্ত উঠে আসা। সেই বিষয়ে আজকের আমি আলোচনা করতে চলে এসেছি। তো বন্ধুরা, একদম ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকার অনুরোধ রইল। কারণ এই ডিজিজটা হামেশাই হয়ে থাকে। সর্দি কাশি তো মানুষ মাত্রেই হয়। সেই সর্দি কাশি যেহেতু মানুষ মাত্রে হয়, তার যে অস্বাভাবিক যে জিনিস সেটা হচ্ছে কাশির সাথে রক্ত আসা, যা আমরা ভয় পেয়ে থাকি, যা আমরা ভীত হয়ে যাই, বিভিন্ন রকমের রোগের কথা চিন্তা ভাবনা করি। আজকে সেই বিষয়ে আলোচনা করতে চলে এসেছি। আপনারা একটু কাশতে কাশতে যদিও একটু আদ্র ব্লাডের ছিটে আসে, তখন আপনারা হোপলেস হয়ে পড়েন, ভীত হয়ে যান যে আমার টিবি হয়ে গেল না তো, আমার যক্ষা হলো না তো। তো সেই বিষয়টি, সেই চিন্তার ধ্যান ধারণাটাকে ভেঙে দেওয়ার জন্যই আজকের এই গুরুত্বপূর্ণ একটা ভালো একটা এপিসোড হতে চলেছে। তো আমাদের ব্লাড কাশতে কাশতে ব্লাডটা কেন আসে, এটাই আমাদের আলোচনা করা। আমরা শ্বাস প্রশ্বাস নেই, শ্বাস প্রশ্বাসটা যায় কোথায়? শ্বাস প্রশ্বাসটা কিন্তু যায় ফুসফুসে। সেই ফুসফুসে যেহেতু যায়, ফুসফুসে আমরা শ্বাস নিই, কি নিই? অক্সিজেন নিই, ছেড়ে দিই কি? কার্বন ডাই অক্সাইড। তো আমরা যে শ্বাস নিচ্ছি, অক্সিজেনযুক্ত যে শ্বাস নিচ্ছি, সেই শ্বাসটা অ্যালভিওলাই, ফুসফুসের অ্যালভিওলাই পর্যন্ত যাচ্ছে। সেখানে রক্ত আসছে, রক্ত এসে অক্সিজেনটাকে ক্যাচ করে হার্টে যাচ্ছে, হার্ট সারা শরীরে অক্সিজেনটা ছেড়ে দিচ্ছে। এবং সারা শরীরের থেকে যে কার্বন ডাই অক্সাইড তৈরি হচ্ছে, সেই কার্বন ডাই অক্সাইডটা রক্ত আবার কি করছে? সেখান থেকে গ্রহণ করছে, ধরে নিচ্ছে কার্বন ডাই অক্সাইডটাকে, ধরে নিয়ে হার্টে পাঠাচ্ছে। হার্ট আবার কি করছে? ফুসফুসে পাঠাচ্ছে। ফুসফুস তখন আবার অ্যালভিওলাইয়ে ছেড়ে দিচ্ছে। অ্যালভিওলাই দ্বারা আমরা প্রশ্বাসের মাধ্যমে আমরা পৃথিবীতে কার্বন ডাই অক্সাইডটা ছেড়ে দিচ্ছি। এটাই হচ্ছে আমাদের রেসপিরেটরি সিস্টেমের মেন কাজ, মেন কজেস, মেন কাজ। এটাই হচ্ছে কাজ রেসপিরেটরি সিস্টেমে। তো সেই কাজের মধ্যে, স্বাভাবিক কাজের মধ্যে অস্বাভাবিক তো হয়েই থাকে। বিভিন্ন রকমের জীবাণু, বিভিন্ন রকমের ভাইরাস, বিভিন্ন রকমের চেঞ্জিবিলিটি, ওয়েদারের, আবহাওয়ার যে ড্রপলেটস, সমস্ত কিছুই আমাদের নাকের মধ্যে থেকে আমাদের শ্বাস প্রশ্বাসের মাধ্যমে আমাদের শরীরে প্রবেশ করছে। প্রবেশ করে যে কোনো রোগের সূচনা হচ্ছে। রোগ তো মানুষ মাত্রেই আসে, হতেই পারে, কিন্তু তার ম্যানেজমেন্ট অনুযায়ী আমাদেরকে সচেতন থাকা দরকার। আমাদের শরীর, আমাদের নিজেরা যদি সচেতন হই, কোনোদিন আমরা রোগ থেকে বিরত থাকতে পারবোই না। সেহেতু নিজেদের অবশ্যই রোগ সচেতনতা বাড়াতে হবে, হাইজিন মেনটেনেন্সটাকে ঠিকঠাক করতে হবে। হাইজিন মেনটেনেন্স যত ঠিকঠাক চলবেন, আপনারা আপনার রোগ আপনার থেকে দূরে থাকবে। এটাই হচ্ছে মেন কথা। তো এই রক্তোৎকাশ অর্থাৎ হেমটিসিসটা কেন হয়? হেমস্টিসিসটা হওয়ার কারণ হচ্ছে পালমোনারি যে ডিজিজ, পালমোনারি টিউবারকুলোসিস। এই যে পালমোনারি টিউবারকুলোসিসের জন্যই কিন্তু এই সমস্ত ডিজিজ বা ব্রঙ্কাইটিস, নিউমোনিয়া, এই সমস্ত রোগগুলোর জন্যই কিন্তু ফুসফুসে মানে ইনফেকশন হয়। ফুসফুসে ইনফেকশন হলেই কিন্তু তখন কি হয়? কাশি আছে। কাশি হতে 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 অনেক সময় ক্ষেত্রে ব্রঙ্কাস বা অ্যালভিওলাই থেকে রক্ত ফুসফুসের মধ্যে চলে আসে।
রক্ত তখন ফুসফুসের মধ্যে আসলে কি হয়, তখনই আমরা যখন কাশি, কি হয়, গলার কাছে সুরসুর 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 করছে, কাশির বেগ আসছে। শুকনো কাশি, বারবার কাশির বেগ আসছে, কিন্তু কাশলে কি হয়, কফ ওঠে, কফের সাথে রক্ত উঠছে, বারবার রক্ত উঠছে। আবার কি হয় যে আপনি হয়তো কোনো পাহাড়ে উঠছেন, কোনো উঁচু স্থানে উঠছেন, প্রচন্ড কষ্ট করে উঠছেন, তখন কি হয়, হাইপার প্যালপিটেশন হয়ে তখন রক্তের চাপ তখন বৃদ্ধি হয়। বৃদ্ধি হয়ে যেহেতু আমাদের অক্সিজেন কালেকশন করতে হার্ট লাংসে আসছে, ব্লাড অ্যালভিওলাই থেকে আমাদের অক্সিজেন কালেকশন করছে, তখন রক্তের চাপ বৃদ্ধি হয়ে অ্যালভিওলাই থেকে রক্ত কিন্তু ফুসফুসের মধ্যে চলে আসে। তখন খুব খুব করে কাশি হয়, কাশি হলেই রক্ত উঠে পড়ে। এবং হার্টের কোনো ডিজিজ, কোনো মাইট্রাল ভালভের কোনো সমস্যা থাকলে তখনও কিন্তু ওই রকম খুসখুস করে কাশি হবে, কাশির সাথে রক্ত উঠবে। তো এই সমস্ত কারণের জন্য কিন্তু আমাদের মুখ থেকে কাশির সাথে রক্তটা আসে। এবং ল্যারিংস বা ট্র্যাকিয়া, ব্রঙ্কাই ইত্যাদি ক্ষত হলে এবং অর্বুদ আর্টারিতে কোনো যদি অর্বুদ অর্থাৎ কোনো টিউমার বা কোনো ফ্যাট যদি জমে থাকে বা কোনো টিউমার টাইপের সৃষ্টি হয়ে থাকে, সেটা অনেক সময় ক্ষেত্রে ফেটে গিয়েও রক্ত আসে। বা ব্রঙ্কাইটিস মিন্স ব্রঙ্কাসে কোনো ইনফেকশন হলে তার জন্য কাশতে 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 কাশি হয়। কাশতে কাশতে কাশিটা কেন হয়? কাশিটা হয় কারণ ফুসফুসের কোনো যদি জিনিস থাকে, কোনো কফ যদি থাকে, তাকে বের করার জন্যই কিন্তু কাশিটা হয়। কাশিটা লক্ষণ। জ্বর যেমন একটা সিমটমস বা লক্ষণ, কাশিটাও কিন্তু সেই রোগের লক্ষণ। ফুসফুসের মধ্যে কিছু থাকলে ও বের করবে আগে, তারপরে ওটা নিবারণ হবে। সেই ডিজিজটাকে নিরাময় হলে তবে কাশিটা নিরাময় হবে। সেই ব্রঙ্কাসে যদি কিছু থাকে, সেটাকে বের করার জন্য কাশলেই সেই ব্রঙ্কাসের থেকে যে ইনফেকশন, সেই ইনফেকশন থেকে রক্ত ফুসফুসে আসলেই কাশির বেগ হয়, কাশতে কাশতে রক্ত চলে আসে। তো অনেকের ক্ষেত্রে কি হয়, এই ব্রঙ্কাইটিস বা নিউমোনিয়া আসে স্মোকার বা অতিরিক্ত ইন্দ্রিয় চালনা বা অতিরিক্ত মানে উত্তেজক কোনো জিনিস, দ্রব্য পানে বা উচ্চ স্থানে বা টাহাড়ে চড়ার জন্য, হার্টের কারণের জন্য এই জিনিসটা কিন্তু এসে থাকে। তো বন্ধুরা, সমস্ত লক্ষণ বা কজেস সমস্ত কিছু আলোচনা করলাম। এবারে আসা যাক মূল বিষয়, চিকিৎসার দিকে। হোমিওপ্যাথিতে কিন্তু এই ডিজিজটা মিরাক্কেলের মতন ট্রিটমেন্ট আছে। যদি ক্রিটিক্যাল কোনো ডিজিজ না থাকে, থাকলেও তার ট্রিটমেন্ট আছে, এক একটা ডিজিজ ওয়ারিজ। তো আজকে যেহেতু এই হেমটিসিস সের উপরে আলোচনা, ফুসফুস থেকে রক্তোৎকাশ, পাকস্থলী থেকেও অনেক সময় রক্তোৎকাশ হয়, হেমাটিসিস। তো সেই ফুসফুস থেকে যেহেতু আজকের আলোচনা, এটার বিষয়ে এর মধ্যেই থাকা যাক। পরে কোনো এক সময় পাকস্থলী থেকে যে রক্ত, খাদ্য নালী থেকে যে রক্ত বমন, তার বিষয়ে আমি আলোচনা করব। আজকের হেমটিসিস রক্তকাশের উপরে আলোচনা করলাম এবং এবারে ট্রিটমেন্টের দিকে আসা যাক। এই ট্রিটমেন্ট, যদি আপনার বুকে কোনো হঠাৎ আঘাত লেগে বা অতিরিক্ত পরিশ্রম করার পরে খুব খুব করে কাশি হয়ে যদি হঠাৎ কাশ হয়, রক্ত ওঠে কফের সাথে, তাহলে যে গুরুত্বপূর্ণ যে মেডিসিন, সেই মেডিসিনটা হলো আর্নিকা মন্টানা 200 বা 30 পোটেন্সি নেবেন। আর্নিকা মন্টানা 200 বা 30 পোটেন্সি, এটা 2 ফোঁটা করে দিনেন দেয়ার খালি পেটে যদি খাওয়া যায়, সঙ্গে সঙ্গে সেই যে অ্যালভিওলাই থেকে যদি রক্ত বমন হয়ে থাকে, রক্তকাশ অ্যালভিওলাই থেকে যদি রক্ত ফুসফুসে ঢুকে থাকে, সঙ্গে সঙ্গে দিনেন দেয়ার রিপেয়ার করে দেবে এই আর্নিকা মন্টানা মেডিসিনটি। এটা 2 ফোঁটা করে দিনে 3 বার খালি পেটে খাবে। এবং আমার সাজেশন করা যে সেকেন্ড মেডিসিন, সেই সেকেন্ড মেডিসিনটা হলো একালেফা ইন্ডিকা। একালেফা ইন্ডিকা এই মেডিসিনটা যক্ষা কাশি হোক আর হেমটিসিস হোক, কাশতে কাশতে রক্ত যদি আসে কফের সাথে, এই মেডিসিনটা কিন্তু
খুব গুরুত্বপূর্ণ মেডিসিন, খুবই গুরুত্বপূর্ণ। সে যে কোনো কাশির জন্য, যদি কাশির সাথে কফের সাথে যদি রক্ত আসে, এটা খুব কার্যকরী মেডিসিন। এই মেডিসিনটা মাদার টিংচার নেবেন। এটা 10 ফোঁটা ঔষধ হাফ কাপ জলে মিশিয়ে দিনে 3 বার খাওয়া দাওয়ার পরে খাবেন। এবং যদি নিউমোনিয়া বা ঠান্ডা লেগে সর্দি কাশি, কাশতে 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 শুকনো কাশি, গলার কাছে এমন কাশির বেগ হচ্ছে কাশতে কাশতে বমি করে ফেলার মতো, গলার কাছে সুরসুর করবে, শিরশির করবে, কাশির বেগ আসবে, কাশতে কাশতে বমি করার মতো, এইরকম সিমটমসে আমার সাজেশন করা যে থার্ড মেডিসিন, সেটা হলো ফসফরাস 200। এই মেডিসিনটি 2 ফোঁটা করে দিনে 3 বার খালি পেটে খাবেন। দেখবেন চিরতরে এই যে রেসপিরেটরি সিস্টেমের যে ডিজিজগুলো, এই ডিজিজগুলো নিরাময় হয়ে যাবে। এই ফসফরাস 200টা খুব কার্যকরী মেডিসিন। কিন্তু কাশতে কাশতে রক্ত উঠে আসা, অ্যালার্জিটিক কাশি হোক বা টিউবারকুলোসিস কাশি হোক, এটা কিন্তু এর অবদান অনস্বীকার্য। এবং আমার সাজেশন করা যে ফোর্থ মেডিসিন, সেই ফোর্থ মেডিসিনটা হলো জিরেনিয়াম ম্যাকুলেটাম মাদার টিংচার। এই মেডিসিনটি স্বয়ং আমাদের হ্যানিম্যান স্যারই কিন্তু আবিষ্কার করেছেন। 1329 সালে ইনি কিন্তু একটি পত্রিকায় এই মেডিসিনটা নিয়েও কিন্তু আলোচনাও করেছিলেন যে কোনো রক্তস্রাব দ্রুত বন্ধ করার জন্য এই মেডিসিনটা কার্যকরী, অত্যন্ত কার্যকরী এবং ফলপ্রসূ মেডিসিন। যে কোনো রক্তস্রাব, মুখ থেকে রক্ত উঠুক, রক্ত কাশ হোক এবং ঋতুস্রাবের ব্লাড বন্ধর থেকে শুরু করে সমস্ত দিকে এই মেডিসিনটা অনস্বীকার্য। স্বয়ং হ্যানিম্যান স্যারের হাতেই প্রুভিং এবং খুব কার্যকরী মেডিসিন, উনি নিজেই বলে গেছেন। তো এই মেডিসিনটা যত জোরে রক্ত কাশ হোক না কেন, যতই রক্ত উঠুক না কেন, এই মেডিসিনটা 15 ফোঁটা কি 10 ফোঁটা ঔষধ হাফ কাপ জলে মিশিয়ে দিনে 3 বার খালি পেটে খেলে চিরতরে আপনার এই রক্ত কাশ, কফের সাথে রক্ত ওঠা চিরজীবনের মতন বন্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, এই মেডিসিনটা খাওয়ার পরেই খাবেন, দেখবেন খুব ভালো কার্যকরী, চিরতরে নিরাময় হয়ে যাবে এই ডিজিজটা থেকে। অন্য কোনো যদি রেসপিরেটরি সিস্টেমের কোনো যদি ডিজিজ হয়ে থাকে, আমার কমেন্ট বক্সে কমেন্ট করে এসে জানাবেন, নিউমোনিয়া, ব্রঙ্কাইটিস বা অন্যান্য কোনো ডিজিজ, তাহলে তার বিষয়ে আমি ট্রিটমেন্ট দিয়ে দিতে পারবো, কোনো অসুবিধা হবে না। যদি ভিডিওটা একটু উপকারে লেগে থাকে, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন কি কীরকম ডিজিজে ভুগছেন। এবং আমার ডেসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বারেও আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। তবে যে কোনো মেডিসিন আমাদের সাজেশন করা, আমাদের হোমিওপ্যাথি কিন্তু এমনই একটা চিকিৎসা পদ্ধতি, এইভাবে কিন্তু ট্রিটমেন্ট না নেওয়াটাই ভালো। যে কোনো হোমিওপ্যাথি ডাক্তার বা আমার ডেসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া থাকলো, আমার সাথে কন্ট্যাক্ট করে নিয়ে তারপরেই যে কোনো মেডিসিন সেবন করবেন, নচেত না করাটাই শ্রেয়। তো বন্ধুরা, এই এত মূল্যবান যে ভিডিওটি হলো, এটা প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করবেন, যেন এই রকম ডিজিজে আক্রান্ত হয়ে কোনো ব্যক্তিকে যেন না আমাদের হারাতে হয়। তার জন্য ভিডিওটি প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করবেন। এবং এই রকম স্বাস্থ্য চিকিৎসামূলক ভিডিও পেতে গেলে এই কাজল হোমিও ক্লিনিক চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে একদম ভুলবেন না, নাহলে আমি নিত্য নতুন যখন ভিডিও আপলোড করব তখন তার নোটিফিকেশন পাবেন না। নোটিফিকেশন না পেলে আপনি ভিডিওটি মিস্টেক করে যাবেন। তো আজকের এই পর্যন্ত। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সকলকে সুস্থ রাখার চেষ্টা করবেন, সেটা আপনার কর্তব্য। নমস্কার।